হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে আমেরিকার স্বাধীনতা দিবস। আজ 4th অফ জুলাই। সো সকল আমেরিকানদেরকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। 1776 4th অফ জুলাই এই দিনেই আমেরিকানরা তাদের স্বাধীনতার ঘোষণা করে। এজন্য এই দিনটাকেই তারা স্বাধীনতা দিবস হিসেবে পালন করে এবং এই দিনে অনেক অ্যাক্টিভিটিস হয়, যেমন ফায়ারওয়ার্কস হচ্ছে এর মধ্যে অন্যতম। এছাড়া কনসার্ট হয়, বারবিকিউ হয়, বিভিন্ন ফেয়ার হয়, পিকনিক হয়, ফ্যামিলি রিইউনিয়ন হয়। সো এই দিনটা তাদের কাছে অত্যন্ত আনন্দমুখর এবং উৎসবমুখর একটা দিন এবং এই দিনে হচ্ছে আমেরিকার সরকারি ছুটি থাকে। তো আজকে যেহেতু আমাদের ছুটি ছিল এবং আজকে এত আনন্দের একটা দিন, আমরাও বেরিয়ে পড়লাম ফায়ারওয়ার্কস দেখার জন্য এবং আমরা চলে এসেছি আমাদের সিটিতে যেখানে ফায়ারওয়ার্কসটা হবে। এটা একটা রিভারের উপরে একটা পেডিস্ট্রিয়ান ব্রিজ আছে, আমরা এখানে পৌঁছে গেছি। এখান থেকে ফায়ারওয়ার্কসটা খুব সুন্দর দেখা যাবে, কারণ এই রিভারটার উপরে আরও দুইটা ব্রিজ আছে, তার মধ্যে একটা থেকে ফায়ারওয়ার্কসটা হবে এবং এখানে কনসার্টও হচ্ছিল। সো আমরা কনসার্ট এনজয় করছিলাম অ্যান্ড আমরা একটু ঘোরাঘুরি করে নিচ্ছিলাম। এখানে অনেক মানুষ এসছে এবং সবাই খুব এক্সাইটেড, সবাই খুবই খুশি, বিকজ আজকে স্বাধীনতা দিবস। অবভিয়াসলি সবাই খুশি। আমরা যদি একটি হিস্ট্রি দেখি তাহলে দেখব জুলাইয়ের 2 তারিখ 1776 এই দিনে আমেরিকা গ্রেট ব্রিটেন থেকে আলাদা হয় এবং তার 2 দিন বাদে অর্থাৎ জুলাই 4th তারা হচ্ছে স্বাধীনতা ডিক্লেয়ার করে। সো এই দিনটাই হচ্ছে তাদের কাছে অত্যন্ত আনন্দের দিন, তাদের ইন্ডিপেন্ডেন্স ডে। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই অপেক্ষা করছে কখন ফায়ারওয়ার্কসটা শুরু হবে এবং এই যে দেখা যাচ্ছে এটা একটা নদী, নদীর উপরের এই ব্রিজটাতে আমরা সবাই ওয়েট করছি এবং এখানে আসলে আমেরিকান ছাড়াও অন্যান্য দেশীয় লোকজন সবাই ছিল। এখানে দেখতে পাচ্ছেন পুলিশ ছিল অনেক এবং এই রিভারটার ওখান থেকে, ব্রিজটা থেকে মেইনলি ফায়ারওয়ার্কসটা হবে এবং দূরে একটা ফায়ারওয়ার্কস দেখা যাচ্ছে। সো রাত 10টা বেজে গেছে অ্যান্ড ফায়ারওয়ার্ক শুরু হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফায়ারওয়ার্ক শুরু হয়েছে এবং এই জায়গাটা থেকে দেখতে খুব ভালো লাগছিল এবং পানির উপরে রিফ্লেকশনটাও অনেক সুন্দর আসছিল। তো আপনারাও আমার সঙ্গে সঙ্গে ফায়ারওয়ার্কসটা একটু এনজয় করেন। 25 মিনিট ব্যাপী এই ফায়ারওয়ার্কসটা অত্যন্ত সুন্দর ছিল, অত্যন্ত মনোমুগ্ধকর দৃশ্য ছিল। আমরা খুবই এনজয় করেছি, আশা করছি আপনারাও এটা অনেক এনজয় করেছেন এবং এগেইন আমেরিকানদেরকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ এভরিওয়ান, বাই।